پیارے حاضرین پوتر کلام مجید فرقان حمید قرآن شریف جیٹا ہمارا گائیڈ بک ہمارے مسلمان مومن نرناردر جنو گروتوپورن ایکٹا بشوئے جیٹا شیشٹھ نبیر اوپر اللہ اوتیرن کریچن اے تیریش پارا قرآن تھیکے ایکشو چودوٹی سورار مدھے ایکٹا سورار نام ہوچھے سورا آل عمران سورا آل عمران ایکشو چودوٹی سورا تیریش پارا ایکشو چودوٹی سورا دوی باگے باگ کتو گلو آسے مکی سورا اور کتو گلو آسے مدنی سورا ٹھیک نا سورا تل مکی سورا تل مدنی شترانگ امی تریش پارا کلام پاک تکے سورا آل عمران تکے تیتیو پارا کن نمبر پارا کوئی نمبر پارا تین نمبر پارا سورا آل عمران تکے اکٹی آیات کریمار انگشو بیشش امی کی بولے چی آیات کریمار انگشو بیشش کی معنی قطعت من آیات القرآنی ہے اللہ پریپورن قرآن آیات اکٹی انگشو پاک امی تلاوت کرے چھی انشاءاللہ اپنے را جدی دعا کریں امار ماں بندر جدی دعا تھاکے مربی در جدی دعا تھاکے سنگوڑن بائرہ جدی دعا کریں انشاءاللہ شی آیات کریمیر بانگانو بٹا کرے ٹرانسلیشن موٹا موٹی شرول ترجمہ انو بٹا کرے شی آیات کریمیر ماں تحت نیچے امار نبیر اگنی تو احادیث نبویہ اگنی تو مکنی سری تو بانی تھکے کوئی اکٹی حدیث شریف تلاوت کرے ایبوں اما در اپنا در جنے کسو شکنی و بیشوئی بولے اما رالو سنا انشاءاللہ ایتی ٹھان بو پاسا باشی اکتا زینیشو بولے جابو شیڑا غصے میرا جنو بیر ماس اما در تکے بیدائنی لین ماہ رجب المرجب امی کچو ایکن آشار پر دیکھلام امار بھائی حضرت اللہ جنام مولانا مرشد العالم انوار صاحب قبلہ کو شندر تقریر پیش کرو شنا دین آسا کرے اپنا در روخانی خوراک ہوئے چھے انہی جے بیشو چھے آیات کریم سورا بنی اسرائیل تکے ایکٹ آیات تلاوت کرے چھے سبحان اللہ زی آسارا جے آیات پڑے چھے سے آیات رالو کے تینی میراج نو بیرو پر آلوک پات کرے چھے شتران آمی اوئی دی کہ آمی آلو چھنا کربونا آمی آمار موتو کر آمی ایکٹ آیات کریم تلاوت کرلام امی جتا چنتا کرلام اوہ آیات کریمہ کے سامنے رکھو آلو چنا کرتے کرتے فاکھے امار غریب نواز بندہ نواز اے بارتو فو محادش جار خودم نہ پھڑ لے اس کے اسلامیر پتھا کھا بارتر زبینیم اڈویون ہوتونا اسلامیر پتھا کھا جار خودم پھڑے ہندوستانے نے بارتر زبینے بیشال بارتے پر بانگلہ دشر تھی امار منوئی ایک گن دو گنو دوش بھی ایک کن پکے تو بائش تیشتے پوسشتے امار بائی را جارا ایم سیکیو پر کئی لکھیں ایرا جانے ایک گن نوئی اون ایک گن بڑا بانگلہ در سر سی کوری فوسش کیا نر ہم نو اون ایک بیشال بارو شے ہندوستان زبین آزمیر نو گرے امار غریب نواز در قدم نا پڑ لے اس کے ایتو گلو مسلمان مومن مومنہ بارتر زبین آپ میرا دیکھتے ہیں سبحان اللہ شدو تائنو شیطر پرباب بانگلہ دیشے بوش جندو پھوڑے چھے اے بارتو محمد اوپا مہا دیشے اسلامیر خدمت کرتے گی اسلامیر پسار پسار جننو جارا خدمت کرے چھن جان مال قربان کرے چھن جادر اکتا شنو کرے تالیکا چھے تن مد دیکھتا نام اٹھے آسے حاجہ غریب نواز ضرور سر بولون سبحان اللہ اونا ربودانیر کتھا امی سارا رات بولو شیس کرتے بار بونام اس کے امون ایک جن مقبو بولیر شرونے اس کے سنگوٹر شہر بنگلا سیدھی سنگر بھائیرام اس کے فاؤنڈیشنر بھائیرام امار غریب نوازیر فاتحہ شریف کرتے سے ایٹا شہز بیا پر نوئے اونا ربودان کی اما در اوپر اسلام پسار پسار کترے انہار کی خدمت آچھے ایک تو شدی کا لکمت کرو پراتو میبا میں جی آیات کریم تلاوت کرے چھی شی آیات بانگانو بات آگے کری
তারপর ইনশাআল্লাহ গরিবে নামাজের উপরও ইনশাআল্লাহ কিছু বলে যাব আল্লাহ আমাদেরকে কবুল করুক সবাই বলুন আমিন প্রিয় হাজিরিন আমি ডানে বামে না দেখিয়ে ডাইরেক্টলি যেখান থেকে আমার আলোচনার সূচনা যেখান থেকে আমার আলোচনা আমি শুরু করতে যাচ্ছি আমি এখান থেকে আরম্ভ করি কি বলেন আপনারা এখান থেকে শুরু করি যে আয়াতের অংশটি তেলাওয়াত করেছি সেটা একটু বলি আগে বিসমিল্লাহির রাহমানির রাহিম فَاتَّبِعُونِي يُحْبِبُكُمُ اللَّهُ وَيَغْفِرْ لَكُمْ ذُنُوبَكُمْ وَاللَّهُ غَفُورٌ رَّحِيمٌ أَمَرَ اللَّهُ কোরআনে পাকের মধ্যে ঘোষণা দিলেন হে রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলে দিন সুবহানাল্লাহ আমি এর আগের অংশটা বলতেছিলাম কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ আপনারা এখান থেকে জিনিসটা খেয়াল করেন আমার আল্লাহ বলেন হে রাসূল আপনি বলুন কথা আমার কিন্তু জুবান তো আপনি নবীর লাগবে কথা কার 30 মারা কোরআন এটা কার কালাম এটা আল্লাহর কালাম কথা আল্লাহর কিন্তু জুবান লাগবে আপনি নবীর সুবহানাল্লাহ নবীর জুবান লাগবে কি লাগবে না কথা কার বাণী কার 30 মারা কোরআন লোহে মাহফুজে ছিল সেখান থেকে আল্লাহ আমার নবীর সিনের মধ্যে এটা ঢেলে দিয়েছেন সময় দুনিয়া সে যাক উনজিলা এনজাল থেকেও তনজিল থেকেও বললে অনেক কথা আছে এখানে যাক 30 বার কোরআন আল্লাহ আমার নবীর সিনের মধ্যে ঢেলে দিলেন এই 30 বার কোরআনের মধ্যে আল্লাহ বলছেন হে রাসূল আপনি বলুন কথা আমার কিন্তু আপনি বলবেন সুবহানাল্লাহ কি বলবেন আল্লাহ আমার নবীকে শিখিয়ে দিলেন আমার নবী কি বলতেছেন আল্লাহর বাণীকে কিভাবে বললেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ হে আমার উম্মত তোমরা আমি নবীর অনুসরণ করো তোমরা আমি নবীর কি করো আমি বলছেন আর রাসূল বলছেন আমার নবী বলেন বাণী আল্লাহর আমার নবী বলতেছেন ফাত্তাবিউনি হে আমার উম্মতের নরনারী তোমরা আমি নবীর অনুসরণ করো আমাকে আমার আনুগত্য করো আমার অনুসরণ করো আমি রাসূলের দেখবে কি লাভ হবে জানো দুটা লাভ আমি নবীর অনুসরণ করলে তোমাদের লাভ কি হবে ইউহিব্বুকুমুল্লাহ আল্লাহ তোমাদেরকে বন্ধু বানিয়ে ফেলবে আমরা যদি আমার রাসূলের কি করি অনুসরণ অনুকরণ করি আমার আল্লাহ বলে দিয়েছেন ওখানে যে রাসূল আপনি বলুন এরা আপনি নবীর অনুসরণ করলে এদেরকে আল্লাহ নিজের বন্ধু বানাবে নিজের মাহবুব বানাবে প্রিয়জন বানিয়ে ফেলবে একটা লাভ রাসূলের অনুসরণ করলে দুই নাম্বার কি রেজাল ওয়াইয়াগফির লাকুম হে আমার উম্মত তোমাদের গুনাহ মাফ করে দেবে তোমাদের গুনাহ কি করে দেবে মাফ করে দেবে দুইটা লাভ আমি নবীর অনুসরণ করলে দুইটা লাভ একটা তোমাদের আল্লাহ বন্ধু বানিয়ে নেবে প্রিয়জন বানিয়ে ফেলবেন আল্লাহ রহমতের চাদরের নিচে জায়গা করে দেবেন দুই নম্বর ফায়দা হচ্ছে ওয়াইয়াগফির লাকুম আল্লাহ তোমাদেরকে মাফ করে দেবে জুনুবাকুম এটা জুনুব
এটা জম্বুনুনের জম্বুন শব্দের প্লুরাল নাম্বার এখানে কলেজ ইউনিভার্সিটির বাইরে আছেন যারা নাম্বার পড়েছেন সিঙ্গুলার নাম্বার প্লুরাল প্লুরাল নাম্বার আছে না নাই এখানে জুনু বাকুম ওয়ায়াগফির লাকুম জুনু বাকুম এটা প্লুরাল নাম্বার আল্লাহ তোমাদের গুনাহ সমূহ গুনাতি বলে নাই গুনাহ সমূহ মাফ করবেন এখন গুনাহ বললেন এখানে আরেকটা উসুলের কায়দা বলতে পারি এই আয়াতের ওয়ায়াগফির লাকুম জুনুবাকুম শব্দটি জম্বুনের বহুবচন হচ্ছে জুনুব গুনাহ সমূহ এটা মুতলক তো উসুলের কায়দা আছে যারা উসুলিয়িন আছে উসুলবিদ যারা গ্রামার লিখেছে ফেকার এরা বলছে আল মুতলকু ইয়াজরি আলা ইতলাকহি মুতলক মুতলকের জায়গায় থাকবে সেখানে মুকাইয়্যিদ করলে একটা নসে কতির দরকার সুতরাং এখানে আমার আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন বলেছেন কোন গুনাহ কি গুনাহে সগায়ের না গুনাহে কবায়ের কি বড় গুনাহ নাকি ছোট গুনাহ সেটা আল্লাহ উল্লেখ করে নাই তাহলে বোঝা গেল সকল প্রকারের গুনাহ আমরা যদি রাসূলকে অনুসরণ করি বাস্তবে ফলো করি নবীর আদর্শ উসওয়ায়ে হাসানাকে আমাদের জীবনে বাস্তবায়ন করি রাসূলের সুন্নাত দিয়ে আমাদের জীবনকে সাজাই আওয়ার কমিউনিটি আওয়ার সোসাইটি আওয়ার ফ্যামিলি আমাদের পরিবার আমাদের সমাজ আমাদের কমিউনিটি যদি রাসূলের সুন্নাত দিয়ে সাজায় আমাদের সমাজ ব্যবস্থা ইসলামী সমাজ ব্যবস্থা যদি রাসূলের সুন্নাত দিয়ে সাজাতে পারি দেখবেন আমাদের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবে আরো জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ کیا شان احمدی کا چمن کیا شان احمدی کا چمن میں ظہور ہے ہر گل میں ہر سجاری میں محمدی کا نام ہے کیا شان احمدی کا چمن میں ظہور ہے کیا شان احمدی کا چمن میں ظہور ہے ہر گل میں ہر سجر میں محمد کا نام ہے ہر گل میں ہر سجر میں محمد کا نام ہے کیا شان احمدی کا چمن میں ظہور ہے سبحان اللہ তাহলে আমার আল্লাহ বলেন হে রাসূল এরা যদি আপনার অনুসরণ করে পূর্ণাঙ্গ অনুসরণ অনুকরণ করে এদের জন্য কয়টা লাভ একটা এদেরকে আপনার উম্মতকে আমি আল্লাহর মাহবুব বানাবো প্রিয় বান্দা আমি বানিয়ে ফেলবো দুই নম্বর উপকার হচ্ছে এদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব ওয়াদা কি আমি করলাম না আল্লাহ করেছেন এই ওয়াদা এ প্রতিজ্ঞা আল্লাহ করেছেন আমি তোমাদের গুনাহ মাফ করে দেব যদি আমার রাসূলকে পূর্ণাঙ্গ অনুসরণ তোমরা করো সুবহানাল্লাহ আমি মাফ করে কেনে করে দেব আল্লাহ বলেন ওয়াল্লাহু গফুরুর রহিম আমি আল্লাহ ক্ষমাশীল এবং বড় দয়ালু সুবহানাল্লাহ আমার কাছে দয়াও আছে আমার কাছে মায়ও আছে আমি দয়ার গড়া মায়ার গড়া আমার কাছে ক্ষমা করার সাধ্যও আছে সুবহানাল্লাহ তোমরা এত নাফরমানি করো আমি তোমাদেরকে বছরকে বছর সিজন ওয়ারি যে ফ্রুটগুলো আছে এগুলো খাওয়াচ্ছি ট্রাকে ট্রাকে মুসাম্বি কাচ্ছ ট্রাকে ট্রাকে আঙ্গুর কাচ্ছ ফেফে কাচ্ছ ট্রাকে ট্রাকে তরমুজের সিজনে গরমের মধ্যে তোমার মনে চাচাই আল্লাহ একটা তরমুজ খেতে পারতাম তাহলে তোমার টাইমলি গরম যখন পড়েছে আমি তরমুজ গাছের মধ্যে লক্ষ লক্ষ তরমুজ ধরাই দিলাম সুবহানাল্লাহ তোমার যে সিজনে যেগুলো মজা রাখে তোমার চাহিদা মোতাবেক সেই ফ্রুটগুলো আমি সিজনে সিজনে পাঠিয়ে দিচ্ছি তারপরে সাগরের ভিতরে কোন প্রকারের মাছ তোমার জন্য মজা লাগবে কোন প্রকারের মাছ তুমি খাবে সেটাও পয়দা করে দিলাম
তারপরে তোমাদের সৌন্দর্যের জন্য নদী সাগর আসমান এই সূর্য নক্ষত্র আসমান সুন্দর লাগবে না অনেক তারকা দিয়ে সাজালাম তোমরা স্টেজকে সাজাইছো আমার নবীর বাগানকে সেই মাহফিলকে সাজিয়েছো আপনারা জেকি দিয়ে লাইটিং করেছে মাইকিং করেছে জিনুক বাতি দিয়েছেন এই আসমান তোমাদের সুন্দর লাগবে না এই কারণে আমি নক্ষত্র দিয়ে সাজালাম সূর্য দিলাম চন্দ্র দিলাম জোয়ার ভাটা দিলাম এতগুলো সৃষ্টি করলাম তোমাদেরকে গরমের সময় গরম দিলাম ঠান্ডার সময় ঠান্ডা দিলাম যে সময় যেটা প্রয়োজন বর্ষাকালে বৃষ্টির ব্যবস্থা করলাম যেন উদ্ভিদ জমে তারপরে তোমাদের শাসাবাস যেন হয় এক কথায় তোমাদের কল্যাণের জন্য তোমাদের মনের মতো যা যা লাগে আমি সব কিছু তোমাদেরকে দিলাম কিন্তু তোমরা অনেকে শুকরিয়া করো অনেকে আলহামদুলিল্লাহ বলো অনেকে বলো আল্লাহ তুমি আমাকে কি দিয়েছো আল্লাহ তুমি আমাকে আমাকে তো কিছু দাও নাই অনেকে নাফরমানি করো নাশুকরি করো আমার আল্লাহ বলে লা ইন শাকারতুম লাযিদান্নাকুম বান্দা তোমরা শুকরিয়া করলে কৃতজ্ঞতা পোষণ করলে আমি আরো নিয়ামত বাড়িয়ে দেব কি শুকরিয়া করলে যা আছে তানি আমি আরো টাকা বাড়িয়ে দেব দৌলত বাড়িয়ে দেব মান সম্মান বাড়িয়ে দেব ইজ্জত সম্মান বাড়িয়ে দেব জোরে জোরে বলুন সুবহানাল্লাহ আর নাশুকর করলে বাড়বে একটু বলেন না বাড়বে না দেখেন আল্লাহ নাফরমানি করার পরও এরপর আল্লাহ বলেন আমি ক্ষমাশীল এবং আমি বড় দয়ালু আমি তোমাদের রিজিক বন্ধ করি নাই কেউ নামাজ পড়ো নাই কেউ রোজা রাখো নাই অনেক অনেক অপরাধ করেছো নিজের ছেলে অপরাধ করলে মা বাবা বরদাস্ত করতে পারে না ঠিক কি না আমার ভাইয়েরা তাকে ঘরে ঢুকতে দেয় না অনেকে সম্পদ থেকে কি করে দেয় বঞ্চিত করে দেয় শুধু ছেলের অশান্তির কারণে আমরা ভাই ভাইয়ের বুঝাবন করতে পারি না ভর লাগে কিন্তু আমরা এতগুলো নাফরমানি করার পরও আল্লাহ কারো রিজিক বন্ধ করেছে কারো গাছে ফল ধরা বন্ধ করে দিয়েছে যে তুমি সকালে নামাজ পড়ো নাই তোমার গাছে এবছর নারকেল ধরবে না ডাব ধরবে না তুমি বাগান করলে সেখানে তরমুজ ধরবে না সেখানে কোনো ফ্রুট ধরবে না পুকুরে মাছ চাষ করলে কোনো মাছ হবে না এইরকম কেউ বন্ধ করে দিয়েছে রিজিক আল্লাহ এত নাফরমানি করার পরও আমাদের রিজিকের দরজা বন্ধ করে দেয় নাই আল্লাহ আমাদের উপর রেগে গেলেও আবার রহমতের নজরে তাকায় এদের আমি হালে কো মাওলা এরা কার দরবারে গিয়ে কান্দে আমি রহমান আমি রহিম আমি সত্তার এদের আয় এদের অপরাধ দেখে দেওয়ার মতো কেউ নাই কাল কিয়ামতের ময়দানেও অনেক বান্দার অপরাধকে আল্লাহ দেখে রাখবেন সুবহানাল্লাহ এই জন্য আমরা আল্লাহকে বলি ইয়া সত্তার সত্তার মানে যিনি বান্দার আয় দেখে রাখেন ইয়া গফফার যিনি অতি ক্ষমাশীল ইয়া রহিম ইয়া রহমান বলে যখন কিয়ামতের ময়দান ও হাসরের ময়দানে বান্দারা কান্দে আল্লাহ গফফারিয়তের পর্দা দিয়ে বান্দাদেরকে ক্ষমা করে দেবেন দেখে রাখবেন জোরে জোরে বলুন সুবহানাল্লাহ সত্তারিয়তের পর্দা দিয়ে আল্লাহ দেখে রাখবেন প্রিয় হাজিরিন আমি বলবো আমার আল্লাহ বলেন তোমরা শুধুমাত্র আমার অনুসরণের পাশাপাশি আমার রসুলের অনুসরণ অনুকরণ করো দেখবে আমি তোমাকে মাহবুব বানাবো তোমাকে আদর করব মায়া করব এবং তোমার জীবনের গুনাহ মাফ করব কারণ আমার সেই ক্ষমাশীল আমার সেই দয়াকারী কাকে পাবে তুমি জোরে জোরে বলুন সুবহানাল্লাহ এখন একটা কথা এই আয়াত থেকে একটা জিনিস বের করি যে মুফাসসিরিনে কেরাম বলেছেন ফাত্তাবিউনি হে আমার উম্মতের নরনারী তোমরা আমার অনুসরণ করো এখানে একটা প্রশ্ন হুজুর এত্তেবা কাকে বলে ফাত্তাবিউনি আল্লাহর রাসূলের অনুসরণ করতে বলেছেন অনুসরণ কাকে বলে অনুসরণ কাকে বলে এখান থেকে আমার আলোচনা ধারাবাহিক চলতেছে অনুসরণ বলা হয় এক অর্থ হচ্ছে পিছে পিছে চলনা বলেন না পিছে পিছে এখনো বুঝেন নাই অনুসরণ বলা হয় বাংলায় বললাম যদি বলে আমি এই মুরব্বির কি করি অনুসরণ অনুসরণ মানে বুঝেন পিছে পিছে কি করা কদম বা কদম চলনা হদায় তোর ফিসি ফিসে চলি তোর রগ রগে আড়ি আমাদের চট্টগ্রামের ভাষায় বলে কি বলে না তুই আর দুঃখাদি যাইতে পারিবি না তোর ফিসি ফিসে চলি দিন না
তোমার চলাফেরা হাঁটাবস আমি সব ফলো করব এখন আল্লাহ যে বললেন রাসূলের অনুসরণ করো আমার নবী বলছে তোমরা আমার অনুসরণ করো ইত্তাবা আরবিতে বলে কি বাংলায় বলো অনুসরণ করা আরবিতে বলে ইত্তাবা ইংরেজিতে কি বলে আপনারা বলেন অনুসরণ করা এখানে অনেক ইংরেজি জানে এরকম বিজ্ঞ আমাদের ছাত্র ভাইরা আছেন আল্লাহ জানার তৌফিক দান করুক আমিন বলেন ফাত্তা এ ফলোইং মারম মাস চালাক আছে ফলো থেকে ফলোইং আই কিনি কিনি না জানি না বেঙ্গুরি গাদা না ইকিনি কিনি খবর রাখি তো আর ও ফন্না পরিবেশ সাবজেক্টের ভিতরে ইংলিশই বনু আছিল অনাদ মাস্টার সব যাই হোক ফলো থেকে ফলোইং আরে ফেসবুকে তো কথা দিবে কি হো ইবা ফলোয়ার সাথে না মারম মেড়া আছে ফলো করো দে গতিবিধি লক্ষণ করো দে সে কোন দিকে যাচ্ছে আমি তাকে ফলো করব তাহলে আপনারা বলুন একটা আশা করে বুঝে গেছে ডিজিটাল যুগ নন বাজি ফলো করে লোক ফলো করা ইত্তাবা অনুসরণ ফলো আপনি বলে ফলোইং যে আল্লাহ বলেন তোমরা আমার রাসূলকে ফলো করো অনুসরণ করো সুবহানাল্লাহ অনুসরণ করলে লাভ কি বলেছিলাম তোমাদের আল্লাহ মাহবুব বানাবে প্রিয় বান্দা বানাবে এবং তোমাদের গুনাহও maaf করবে সুবহানাল্লাহ তা আল্লাহ আমাদেরকে মাহবুব বানালে আমাদের গুনাহ maaf করলে রাসূলের অনুসরণ করলে এর সে সফলতা আর আছে একটু হাত তুলে বলেন আর আছে সফলতা আর আছে নাই দুনিয়ায়ও কামিয়াব আখিরাতও কামিয়াব এবার বলেন অনুসরণ কাকে বলে ফলো কাকে বলে একটু খেয়াল করুন ফলো বলা হয় ফলোইং বলা হয় পিছে পিছে চলা বলেন নাকি আরবিতে বলে ইত্তাবা পিছে পিছে মনে করেন এখানে আমার মিডিয়ার ভাই ওয়াকার ভাই আছেন আমার আজকে অনেক পুরানা পরিচয় আমার ওয়াকার ভাই এই ইসলামিক আলোচনাগুলো যিনি প্রচার প্রসার করছেন আরো মিডিয়ার বাইরে এসেছেন আল্লাহ তাআলা তারা যে সুন্নিয়তের এটা এক প্রকার খেদমত এই ফিতনার যুগে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনাগুলো সুন্নি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমদের আলোচনাগুলো প্রসার যারা করছে এটা একটা তো খেদমত আল্লাহ তাদের খেদমতকে কবুল করুক আমিন বলেন যা কি বুঝাতে চাইছিলাম ইত্তাবা শব্দের অর্থ পিছনে পিছনে চলা এখানে ইত্তাবা যে বললেন রাসূলের পিছনে পিছনে চলা আমি আরো টিজি করে বলি আপনারা ট্রেন ছিলেন না ট্রেন ট্রেন ছিলেন ট্রেন একটু 5-6 মিনিট একটু ওয়েট করতে হবে ইনশাআল্লাহ তারপরে আলোচনা ইজি হয়ে যাবে ট্রেন ছিলেন না আপনারা ট্রেন মানে কি আর আর গ্রামগঞ্জ হবে রেল গাড়ি যার কো লাল লাল গ্রাম মাঝে লাল হয় যে মুরব্বি আজ হো না বল মুরব্বি হলে রেল গাড়ি বলতে পার না কি বলে যে হদা সাসা লালত গরি গিয়ে কিয়ত গরি র ন হ কি হই তো দে লাল লাল ল লাল গাড়ি লাল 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 হ দেখো না বহুত গ্রামে গঞ্জে রেল গাড়ি ট্রেন আপনারা বলেন ট্রেনের সামনে ইঞ্জিনের একটা বগি আছে না নাই ডিব্বা যাকে ডিব্বাও বলে হিন্দুস্তানে ভারত ডিব্বা ট্রেনের কি ডিব্বা বগি ইঞ্জিনের যে বগি সেটা আগে থাকে পিছনে কয়টা থাকে 15টাও থাকে 20টাও থাকে আচ্ছা 15টা মনে করেন 15টার মধ্যে 5টা ফার্স্ট ক্লাস আর 5টা কি সেকেন্ড ক্লাস তারপর আর 5টা ফার্স্ট ক্লাস যেগুলো আছে ওখানে কি আছে এসি আছে এরপরেটা নন এসি কেমন যাদের শীতকাল ও গায়ে বেশি গরম সর্বি বেশি গায়ে এরা কি করে না তো শীতকাল গরম হাম বেন ফোন নিয়ে আমি ফার্স্ট ক্লাসে কিনে দিই টিকিট নিয়ে এটা এসি পাঁচটা বগি যার একটু কি লাগে ওয়াকার ভাই এমনি ফোন হইলো খদ্দা আতুন ঠান্ডা তাপ লাগিলে মত তো কম্বল লোয়া ভরটা বলে কি দ্বিতীয় পাঁচটা বগি নন এসিতে বসেছেন ঠিক না তিন নম্বর যে পাঁচটা বগি ওকরা এসিও নয় এড়ে মানছি সল তুলে মাঝে মাঝে কিয়ো তুলে মানুষের ফোয়ারে ফাপনার সল
ابشرت قديم تات كلاس بوجي فايلر غروه تولي صالو تولي طرهاريو تولي ايركم تولينا تات كلاس نورمال بارا وكم بطم دا 2000 اير پورتا مونه كره 1000 اير پورتا 500 اپنی بولین 15 تا بوگی دیبیا تانتے سے کوئی تھا انجینئر بوگی کوئی تھا شدو ماتر اونلی کوئی تھا একটি বগির ইঞ্জিন সেই ইঞ্জিন 15টা বগিকে বিজলির মতো টানতেছে কমলাপুর রেল স্টেশনে পৌঁছাচ্ছে ঠিক না দিল্লি পৌঁছাচ্ছে 15টা বগিকে বিজলির মতো টানতেছে আচ্ছা আপনারা বলেন সেখানে যদি দুই একটা বগি যদি বাঁধা না থাকে এগুলো দৌড়তে পারবে খড়া লাগানো নাই এডে বুলে কি গিয়ে মানুষকে টিকিট কাড়িয়ে নে টাট ক্লাস ইয়ার দুটিয়ে ফাস্ট ক্লাস হন্নানো এসি এসি বগি তো উঠে দেখলে একজন বলল আপনি ফাস্ট ক্লাসের টিকিট কেন নিলেন আজকে তো পাঁচটা বগি যে এসি আছে এগুলো তো আজকে ছাড়বে না মাত্র ট্রেন যাবে কয়টা বগি নি পাঁচটা নন এসি পাঁচটা টাট ক্লাস এ 10টা নিয়ে যাবে এসি পাঁচটা বগি কি এখানে রেখে চলে যাবে এখন টিকিট জেতে খাড়ি ফেলাই এসি ইবা বগি তুড়িয়ে নঙ্গুরুড়ি খদ খদ দিয়ান তো নসারিগু হঠাৎ করে তাড়াতাড়ি উনি চিন্তা করলে কেমনে ছাড়বেন আমি তো টিকিট করেছি আমার 2000 টাকা কি ক্ষতি হবে উনি ওই এসি বগি থেকে নেমে ইঞ্জিনের সাথে এসির সাথে এসি বগির সাথে লাগানো আছে কিনে দেখলেন ওখানে দেখলেন দেখলো ওখানে কিনে কড়া লাগানো বলেন না কড়া লাগানো তাড়াতাড়ি নেমে খদ ভাই আর 2000 টাকা রেখে দিও ফেরত দাও তাড়াতাড়ি এখানে তো ইঞ্জিনের সাথে বগির কি নেই কানেকশন নাই তাড়াতাড়ি 2000 টাকা নিয়ে নিলেন তো তুমি যাবে কি করে খদ গরু সল উড়ুদে টাট ক্লাস ইয়ার করে যাইম দে ওটা কানে কেন উড়ছো তুমি এসি চাচ্ছো খদ এসি বগির লই যেতে কিয়ল বাঁধা নাই ইঞ্জিনের সাথে যখন বাঁধা নাই সে এসি আমার কোনো কাজে আসবে না ইঞ্জিনের সাথে যে টাট ক্লাস বগি বান্দা সেখানে উঠলে তো আমি ঢাকায় পৌঁছতে পারবো ঠিক কি না আমার ভাইয়েরা তাহলে আপনারা বলুন ইঞ্জিনকে 15টা বগি ফলো করে কয়টা বগি আপনাদের কষ্ট হচ্ছে নাকি এই কোরআনের আয়াতটা বোঝার জন্য এত্তেবা ফলোইং এবং অনুসরণ অনুকরণ কাকে বলে সেটা একটু বুঝবার জন্য আমি দুনিয়াবি একটা উদাহরণ আপনাদের সামনে একটা এক্সাম্পল দৃষ্টান্ত তুলে ধরতেছি পেয়ারা হাজরিন রসুলের অনুসরণ করলে যে গুনাহ মাফ হবে রসুল অনুসরণ করলে যে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় তো রসুলের অনুসরণটা কি রকম অপূর্ণাঙ্গ না পূর্ণাঙ্গ একটু বলেন না কি পূর্ণাঙ্গ অনুসরণ হতে হবে একটা রেলের ইঞ্জিনকে 15টা বগি ফলো না করলে তার কোনোদিন ঢাকায় পৌঁছা হবে রিলেশন থাকতে হবে কমিউনিকেশন থাকতে হবে না থাকলে সে বগি যেতে পারবে না আর ইঞ্জিনও পিছনের দিকে তাকাবে না হে ডিব্যা তুমি ফার্স্ট ক্লাস হলো থার্ড ক্লাস হলো সেকেন্ড ক্লাস হলো এগুলো আমার দেখার বিষয় নয় তোমরা যেই ক্লাসের হও না কেন আমি ইঞ্জিনের সাথে তোমাদের বগির বাঁধা থাকলে আমি থার্ড ক্লাস কো নিয়ে যাব সেকেন্ড ক্লাস কো আমার সাথে যদি বাঁধা না থাকে আমি ফার্স্ট ক্লাসের ডিব্বাও নিব না ঠিক কি না আমার ভাইয়েরা আমি এসি বগি কো নেব না আমার ইচ্ছা হচ্ছে আমার এই রেল লাইনের মধ্যে আমি ইঞ্জিন বগির সাথে যারা যাদের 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 কালেকশন থাকবে আমার সাথে যাদের করা বাঁধা থাকবে তাদেরকে আমি ওয়াদা দিচ্ছি অবশ্যই তোমাদের গন্তব্যস্থলে আমি পৌঁছাই দেব সুবহানাল্লাহ অনুরূপ ভাবে প্যারে হাজরিন 15টা রেলের বগি ডিব্বা যেমন বগি রেল লাইনের উপর সোজা দাঁড়িয়ে একটা ইঞ্জিনকে ফলো করে ঠিক কি না আমার ভাইয়েরা ইঞ্জিনের সাথে সম্পর্ক রাখে ইঞ্জিনের সাথে কি দেয় ইঞ্জিনের সাথে খড়া লাগায় ইঞ্জিনকে ফলো করে করে পিছনে পিছনে চলে চলে ঢাকায় দিল্লি যেখানে হয় সেখানে পৌঁছে অনুরূপ ভাবে যারা আমার রসুলের নবুয়তের ইঞ্জিনের সাথে
যারা বেঁধেছে সুবহানাল্লাহ যাদের ঈমান আমার নবীর নবুয়তের ইঞ্জিনের সাথে বান্ধা যারা আমার রাসূলের শরীয়তের সাথে বান্ধা যারা আমার নবীর তরিকাকে অনুসরণ করবে শরীয়ত মুহাম্মদিয়াকে ফলো করবে অনুসরণ করবে আমার নবীর সিরত আমার নবীর চরিত্রকে যারা ফলো করে চলবে আমার নবী তো তাকাবে না কে গরীব কে জমিদার কে ফার্স্ট ক্লাস মানুষ কে সেকেন্ড ক্লাস মানুষ কে থার্ড ক্লাস মানুষ সে কি রিকশাওয়ালা সে কি বেঙ্গারিওয়ালা সে কি দিন মজুর সে কি ফিশারম্যান সে কি গার্মেন্টসে চাকরি করে ওটা দেখার বিষয় নয় সে জমিদার হোক সে মন্ত্রী হোক সে এমপি হোক যাই হোক না কেন নারী হোক পুরুষ যে হোক না কেন রেলের ইঞ্জিনের সাথে যেমন ডিব্বাবগের রিলেশন থাকলে রেলের ইঞ্জিনকে যদি অনুসরণ করে ফলো করে বগিরা যদি রিলেশন রাখে হটলাইন রাখে তখন ইঞ্জিনের বগির ভিতরে ইঞ্জিন না থাকলেও ওই ১৫টা বগির ভিতর তো ইঞ্জিন নাই কোনো কিনা ক্যাপাসিটি নাই এরা বগির সাথে যতক্ষণ বেঁধে থাকে ততক্ষণ হাঁটতে পারে কেটে দিলে এরা বসে থাকে অনুরূপভাবে আমাদের জানের জাত আমরা রাসূলের উম্মতের ঈমানদার নরনারীর জানের জান তো মদিনাওয়ালা নবী সুবহানাল্লাহ আমাদের আদর্শের সাথে আমাদের আদর্শের সাথে মুস্তাফার আদর্শের সাথে যদি মিল থাকে আমরা যদি আমার নবীর উসওয়ায়ে হাসানাকে ফলো করি অনুসরণ করি তাহলে একটা ইঞ্জিনের সাথে রেলের বগি বাঁধা থাকলে যেমন গন্তব্যস্থলে রেলের বগি ওই বগিকে রেলের ইঞ্জিন পৌঁছাইয়া দেয় যতদিন আপনাদের এই আপনাদের ঈমানের এই বগি যতক্ষণ আপনার ঈমান আমলের সম্পর্ক আমার নবীর সাথে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার নবী আপনাদেরকে মঞ্জিল মকসদ খোদা পর্যন্ত পৌঁছিয়ে দেবে আর জোরে বলুন না সুবহানাল্লাহ সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম اے نام محمد صلی علی سبحان اللہ سبحان اللہ دی جس نے ہمارے دل کو جلا سبحان اللہ سبحان اللہ صلاۃ علی رسول اللہ علیکم شیخ نشاہ عالم عالم شیخ نشاہ عالم عالم مدینہ سلطان আমিন আরি দুলারা হালিমারি জানের জান আমিন আরি দুলারা হালিমারি জানের জান সালাতুন ইয়া আপনাদের কষ্ট হচ্ছে না কোন বুঝতে অসুবিধা হচ্ছে রেলের বগি যেমন ইঞ্জিনকে ফলো করলে অ্যাক্সিডেন্ট হয় না ওই ইঞ্জিনের সাথে গন্তব্যস্থলে পৌঁছে যায় অনুরূপভাবে আমরাও যতক্ষণ মদিনাওয়ালা নবীকে অনুসরণ করব নবীর শরীয়তের পিছনে পিছনে চলব ঠিক কিনা আমার ভাইয়েরা এত্তাবা করব নবীকে ফলো করব আমাদের তরুণ পণ্ডিতেরা যুবতী মহিলারা কলেজ ছাত্র ছাত্রী ভাই বোনেরা মাদ্রাসা কলেজের বাচ্চা ছাত্র ভাইরা এবং মুরব্বী সমাজ যুব সমাজ সবাই যাকে ফলো করে চললে আল্লাহ ভালোবাসবে বন্ধু বানাবে এবং আপনাদের জীবনের গুনাহ মাফ করবেন তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়ার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে জোরে বলুন সুবহানাল্লাহ
সেই নবীকে ফলো করতে রাজি আছেন এখন তো ফেসবুকের মধ্যে ফলোয়ার্স বেশি ঠিক না হাজার হাজার মানুষ তোমার গতিবিধি অবজার্ভ করছে আমরা তো এগুলোতে আছি কার ফলোয়ার্স কয়জন এগুলো বাড়াবার জন্য দেখার জন্য সবাই পাগল আমরা তো মুস্তফাকে ফলো করতে রাজি নাই সারা খোদার খোদাই যাকে ফলো করার জন্য এলম হেলম যা যা দরকার সবকিছু আমার নবীর ভিতর দিয়ে বিজ্ঞানীদের বিজ্ঞানী বানিয়ে আমার নবীকে পাঠিয়েছেন সারা গোটা পৃথিবীর মানুষ যেন আমার নবীকে ফলো করে চলে আরো জোরে বলুন না সুবহানাল্লাহ এই জন্য উত্তরবঙ্গের লোকেরা অনেক সুন্দর বলে বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি ঠিক কি না বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি আসলে আমি লং টাইম জার্নি করেছি কন্ঠের অবস্থা আজকে তেমন ভালো নয় যদি সুবিধা হতো আরো কিছু বলতে পারতাম যাক এরপরেও আপনাদের উপস্থিতির কারণে আমাকে এতটুকু মোটামুটি এগিয়ে এনেছে আল্লাহ কবুল করুক আমিন বলেন কষ্ট হচ্ছে না তো আর কিছুক্ষণ বসতে রাজি আছেন সবাই তাহলে তো সহজে ঘুমাই না এখনো অনেকের খাওয়া দাওয়ার টাইমও হয় নাই আজকে কিছু করছেন তবর করছেনি কিছু করছে এদেরকে বেশি করে খাওয়াইতে হবে না হই হবে না এদের যে মরা মরা আওয়াজ একটু মহাব্বত নিয়ে বলতে হবে দুরুদ শরীফের আওয়াজ দুরুদ কা আওয়াজ ওঁচা হোনা চাহি একটু উচ্চ আওয়াজে বলতে হবে দুনিয়ার মধ্যে কত ইলেকশনের মধ্যে কত নারা দিলেন আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র কত বড় বড় স্লোগান দিলেন আর্জেন্টিনা ব্রাজিলের পক্ষে কত স্লোগান দিলেন বাপ রে বাপ ফাইভ স্টার হোটেল ফ্রি বিডে বেশি এনে আধা মাইল পর্যন্ত ব্রাজিলের পতাকা লাগাইয়ে তো আর বালি নেও না যখন না এ বালির বিনা আর তো খবর নাই নি এ মসজিদ থেকে দিয়ে যাবে সন্ন্যাসের দু শুধু ব্রাজিল আর্জেন্টিনা খারেটি এই তো লেগুন্দে হাল্লা বলি নেইমের কাটিং নেইমের কাটিং বলে মাতার মল্লা করা বানাই ফেম বানাই ফেলাইয়ে দে এরাইয়ে নে নেইমের কাটিং মন তাসাব্বাহ বিকৌমিন ফাহুয়া মিনহুম হে যুবক তুমি কাকে ফলো করছো হন একা করি আমি আজকে আয়াতটা এমনে তেলাওয়াত করি নাই এত্তেবাই রসুলের কথা বলছি যে নবীর উম্মত দাবি করছি সেই নবীকে ফলো করছি না যেই নবীকে দাফনের ভরে কবরে কাফনের মুখের এ কাফন মুখ থেকে সরানোর সাথে সাথে মুনকার নকিরের পাশে যে রসুল দাঁড়িয়ে থাকবেন যেই নবী মিজারে পাল্লার গুড়ায় থাকবেন যেই নবী হাউজে কাউসারে পানি পান করার জন্য দাঁড়িয়ে থাকবেন যেই নবী পুলসিরাতের গুড়ায় এই গুনাগার উম্মতকে পার করাই দেওয়ার জন্য ফেরেশতাদের বস হযরত জিবরিলের ডানা বিছিয়ে দিয়ে আমার নবী সেখানে তুলে দেবেন গুনাহগার উম্মতকে সেই নবীকে আমরা ভুলে গেলাম সেই নবীকে আমরা ফলো করছি না আমরা আছি নেইমার আমরা আছি মেসির দলকে নিয়ে আমরা এগুলো কিরকম মুসলমান দাবি করছি এই ইহুদি নাসরাদের মহাব্বত আমাদের অন্তরে যে যাকে মহাব্বত করবে সে তার সাথে হাসর হবে তার সাথে তার হাসর হবে ঠিক কিনা আমার ভাইয়েরা আর আমার নবী কি বলেছেন قال رسول الله صلى الله عليه وسلم المرء مع من احب ব্যক্তি কার সাথে থাকবে জানেন যে যাকে মুহাব্বত করে তার সাথে হাসর হবে আমার নবী বলেন যে যাকে মুহাব্বত করবে সে তার সাথে হাসর হবে তাহলে বোঝা গেল আমরা যদি সত্যিকার অর্থে নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি আমার নবীকে ফলো করে অনুসরণ অনুকরণ করি তাহলে আমাদের হাসর হবে পেয়ারা মাহবুব নবীর সাথে আরো জোরে বলুন না সুবহানাল্লাহ দু জাহানে দিতে হবে আমার পরিচয় দু জাহানে দিতে হবে আমার পরিচয় প্রিয় নবীর গুলামে ছাড়া অন্য কিছু নয় ঠিক কিনা আমার ভাইয়েরা দু জাহানে দিতে হবে আমার পরিচয়
পরিচয় আরে দুজখানে দিতে হবে আমার পরিচয় প্রিয় নবীর গোলামে ছাড়া অন্য কিছু নয় সুবহানাল্লাহ কষ্ট হচ্ছে নি ওয়াকার বে খদিব খন্ডিকা টুন দিলি বে ফরদের দিকে বি আগুনে ইবে তো বুঝে দে হক্কা ফরনি হইতে রে ইবে এক সময় নয়া হাফানে আজি এক ক্যামেরা তামরা আমি বাইরে আনি কিন্তু নইলে এক সময় ওয়াকার ভাই তারা দৌড় মারম ভাই যাব আব্রে বাপ যে প্রসার প্রসার করি কি সুন্নি যারা সরাই আহলে সুন্নাত যারা নাত পরিবেশন করছে এক সময় যাক আল্লাহ কবুল করুক আমিন বলেন দুজাখানি কি যে হবে আমার পরিচয় প্রিয় নবীর গোলামে ছাড়া অন্য কিছু নয় মাইক মানে একটা আওয়াজ বাড়াই দেন ভাই একটা আওয়াজ বাড়াই দেন সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম রোজে পে বুলালো মুঝে সারি কারি মদিনা মুদ্দত সে মেরা দিলি তলব গারি মদিনা রোজে পে বুলালো মুঝে সারি কারে মদিনা সুবহানাল্লাহ যাক আমি অধিকার যাচ্ছি না কথা বাড়াচ্ছি না আমি বুঝাতে চাইছিলাম যাকে ফলো করা দরকার আমরা তাকে কি করছি না ফলো আমরা ফলো করি ইহুদি নসরাদেরকে এই জন্য তো আজকে মুসলমানরা গলা তুলে বড় আওয়াজে কথা বলতে পারছে না আজকে যদি আমাদের তরুণ প্রজন্মের ভাইরা রসুলের সুন্নত পালন করত নবীর আদর্শকে পুঁজি করে নিত আজকে সারা বিশ্বের যুবক সারা বিশ্বের মুসলিম কান্ট্রি আজকে ইহুদির হাতে মার খেত না এরা পরাজিত হতো না মুসলমান কেমনে মার খায় মুসলমান তো পিঠা খাই না পিঠা দেয় যে ঠিক কি না আমার ভাইয়েরা মুসলমান কেমনে মার খায় আমার আল্লাহ কি বলেন বিসমিল্লাহির রাহমানির রাহিম কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন্নাস আমার আল্লাহ বলেন হে আমার নবীর উম্মত তোমাদের আমি শ্রেষ্ঠ উম্মত বানালাম কুনতুম খাইরা উম্মত তোমরা শ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বের করে দেওয়া হয়েছে মানুষের কল্যাণের জন্য সুবহানাল্লাহ তোমরা শ্রেষ্ঠ উম্মত আমি আপনাদের থেকে একটু জানতে চাইবো শ্রেষ্ঠ উম্মত কেমনে মার খাই বলেন না শ্রেষ্ঠ উম্মত কেমনে যারা শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট নিয়েছে এরা কেমনে মার খায় শ্রেষ্ঠ উম্মত থেকে ফিরে হার খনসা ভাই ইয়ে খন জায়গা হদে বন্ধ টিলের ভাই ও লেখা হন না মা বোন আর আর তাল্লা শ্রেষ্ঠ উম্মত বলি হর কোরআনত এখন শ্রেষ্ঠ উম্মত ফিরে কে হার খন সেরা উম্মত ফিরে কেন কাছে বলেন এটার জবাব তো আপনারা দেখতেছেন দিবালুকর মতো পরিষ্কার তাহলে হয়তো আমাদের ইমানের মধ্যে ত্রুটি আছে না হয় আমাদের আমলের মধ্যে কর্মের মধ্যে কি আছে আমাদের ইমানকে যদি পিওর করতে পারি আমাদের আমলগুলোকে যদি নিষ্ঠার সাথে করতে পারি আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করার জন্য দেখবেন আমরা পিঠা খাবো না ইহুদি নসরাদেরকে পিঠা দেবো যে ঠিক কিনা আমার ভাইয়েরা আমি এটা কেন বলছি এটার একটা ইঙ্গিত আছে ফিলিস্তিনের মুসলমান আজকে কেন পাকির মতো গুলি করে শহীদ করতেছে এরা আমাদের মুসলমান ভাই এরা আমাদের মুমিন মুমেনা ভাই বোন আজকে বরকত মন্ডিতে স্থান নবীদের শত শত নবীদের মাজার যেখানে যেখানে মসজিদুল আকসা আছে যে মসজিদ এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সওয়াব মসজিদে নববীতে নামাজ পড়লে আমার নবীর মসজিদে 50,000 রাকাতের সওয়াব এক রাকাতে মসজিদে হেরমে মক্কা শরীফে নামাজ পড়লে 1,00,000 রাকাতের সওয়াব আজকে সে মসজিদ আকসার মানুষ কেন নির্যাতিত কেন নিপীড়িত বঞ্চিত কারণ কি
আপনারা কোনদিন বের করে খতিয়ে দেখেছেন বের করেছেন কারণ সেটার কারণ হচ্ছে মিডল ইস্টের মধ্যে আজকে কতগুলো মুনাফিক মুসলমান নামদারি আছে ঠিক কি না আমার ভাইরা মিডল ইস্টের মধ্যে আরব রাজ্যের মধ্যে ইহুদি নসরাদের মোটা অঙ্কের ডলার ডলার খেয়ে টাকা খেয়ে ইহুদি নসরাদের হাতে বিক্রিত হয়েছে ঠিক কি না আমার ভাইরা এরা বিক্রিত হওয়ার কারণে আজকে এদের কারণে আজকে ইহুদি নসরারা হাজার হাজার কিলোমিটার থেকে এসে আজকে অস্ত্র নিয়ে দিন দুপুরে আমাদের মা বোনদেরকে ফিলিস্তিনের জমিনে গড়ে ঢুকে গুলি করে মায়ের কোলে মা বাবার সামনে নিজের ছেলেকে শহীদ করছে আমাদের বডির মধ্যে কি ইমানি শক্তি নাই আমাদের ভিতরে কি ইমানি শক্তি নাই আমরা কি রাসূলের উম্মত নই আমরা কি আল্লাহর বান্দা নই আমরা কি কলমা পড়ি নাই আজকে আর তনাত করতেছে সেই ফিলিস্তিনের মানুষ আমরা কি অপরাধ করেছি এত বছর মার কাছে আর কয়দিন খাবো আমাদের দেয়াল থেকে গেছে তোমরা চুপ করে আছো কেন অনেক ফিলিস্তিনের ছোট ছোট 10 বছরের 12 বছরের ছেলেরা পর্যন্ত বলতেছে এটার দায়ী বাংলাদেশ নয় এটার দায়ী কোন চীন জাপান নয় বিভিন্ন জায়গার মুসলিম নয় ইন্দোনেশিয়ার মুসলমান নয় অনেকে বলতেছে এটার দায়ী আমাদের পার্শ্ববর্তী মুনাফিক মুসলমানরা ঠিক কি না আমার ভাইরা এদের কারণে আমরা মার কাছে আজকে আমরা এদেরকে ধিক্কার জানাই যারা আজকে আমাদের মুসলিম ভাইদেরকে মার কাওয়াছে ইহুদি নসরাদের মোটা অঙ্কের টাকা নিয়ে আজকে বাংলাদেশেও সেই ইহুদি নসরাদের টাকা কি বলেন না টাকা টিয়ার একা করি এনে তাপ চলেন না তাপ বাজেন না বাজের এ তুলো ইহুদি নসরাদের টাকা খেয়ে আজকে তারাবির নামাজ 20 টাকা নয় 8 টাকা বিতরির নামাজ 3 টাকা নয় 1 টাকা ঠিক কি না আমার ভাইরা বরাতের লাইলা সবে বরাত বর্তে কোন সবে বরাতের অস্তিত্ব নাই সবে বরাতের কোন ইবাদত নাই বন্দেগী নাই এগুলো বেদাত এই রকম অনেক মসজিদে বলতেছে মোল্লারা আবা কুবা পরে ইহুদি নসরাদের মোটা অঙ্কের টাকা খাই ঠিক কি না আমার ভাইরা আজকে দেখবেন আমার তরুণ ভাইদেরকে জানিয়ে দিতেন আপনারা কমেন্ট বক্সে এদেরকে মারহাবা জানাচ্ছেন আপনার ভিতর রাসূলের উম্মত আপনি নবীর উম্মত কিভাবে দাবি করবেন আজকে আমার নবীর মুখ নিসৃত বাণী আজকে যে কি ব্যাপারে সবে বরাতের ব্যাপারে নবী হাদিস বলেছেন সে হাদিস কে অনেকে গোপন করতেছে ঠিক কি না আমার ভাইয়েরা মিডিয়ার পর্দায় বলতে চাচ্ছেরা সেগুলো বলার জন্য ছেলে বাংলার গোলামরা এখনো আছে ছেলে বাংলা একজন শুয়ে থাকলো হাতাজারিতে ছেলে বাংলার গোলাম এ সুন্নিয়তের ময়দান পাহারা দেওয়ার জন্য আগাছা মুক্ত করার জন্য সুন্নিয়তের রণাঙ্গনে সুন্নি আলেম আছেন নাই এরা মানুষদেরকে বঞ্চিত করতে চায় না নফলি বলেন ফরজি বলেন সওয়াব থেকে বঞ্চিত করতে চায় না আপনারা এদেরকে অ্যাবাউট করুন এদেরকে কেটে দেন আপনার রিলেশন সম্পর্ক শেষ করে দিন এরা আজকে সবে বরাতের বিরুদ্ধে কথা বলছে ঠিক কি না আমার ভাইয়েরা সবে বরাতের নাকি বলে অস্তিত্ব নাই আরে ভাই ফোন নাইম ফরি বেলা বালা মূল জুতা বোয়া না ফরিব না বাংলা বই ফরি ফরি এনে ট্রান্সলেট কৃত আবা খুবা গাদ দিয়ে এনে মিডিয়া মিডিয়া ব্যক্তিত্ব খলি হইব না এবেডা রেজে তফসির কিতাব পড়া দিলে দেড়লাইনে ফরি নেরিব গ্রামার ইউজ করি এনে গ্রামার ইউজ করিতে জানে নি কিন্তু অনা না জানো আল্লাহ সমস্ত ইহুদি নসরাদের টাকাকে যারা বিকৃত হয়েছে দালাল এবারে কি হবে ব্রোকার হবে না ব্রোকারস এবার তুম ব্রোকারি এটা জায়গা টাকা বেসে দিল বোখারি করে হ দিবে বোখারি নিবে ব্রোকারি কেন কি আল্লাহ হরি ব্রোকার থেকে ব্রোকারি বোখারি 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 নিবে ব্রোকারি ইংরেজি শব্দ ব্রোকারি পাঁচ রবিজ মেলে হাতা ব্রোকারস এন্ড ব্রোকারি ব্রোকার মানে দালাল আর দালালি পোনা এগুলো থেকে বিরত থাকুন ফাঁস ছবিটো মেজলে হাতা আড়ে সাই জন্য আমরা ইনা না খেয়াল না করেন আরাম মূল্য হইল বইতেলেন খেয়াল করি কি হড়ে কি আছে আজকে দালালি করতেছে খুদি নসরাদের আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করো গুসই ন হন আল্লাহ গুসই লঙ্গ আর দর দিল ন দিল কি আর খেদমতের কাম মাদ্রাসা চলত তো ইয়াম ফালং করি আইতেলে সম্মুখে নাই
আতো খোজ আমরা অক্কদা খোয়া ভরি ঠিক কি না যারা শবে বরাতের বিরুদ্ধে কথা বলে যারা মেরাজুন নবীর বিরুদ্ধে কথা বলে নবীর মেরাজ সশরীরে হয় না রূহানি ভাবে গিয়েছে এরকম প্রমাণ করতে চায় এরা আমার নবী নামাজ এনে দিয়েছেন এরা নামাজ পড়ে আর জান্নাতি হতে চায় নবীর মেরাজ কো স্বীকার করে নবী যে সশরীরে গিয়েছে সেটাকে মানতে রাজি না আবার এদি নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো এলেন করে শয়তান গুপ্ত মর্দু শয়তান নামাজ কে এনে দিয়েছে জানেন নামাজ আমার রাসূল এনে দিয়েছে সুবহানাল্লাহ ও সামনে রোজে কি জালি সুবহানাল্লাহ ও সামনে রোজে কি জালি ওদিন মহিনা আজাই ইয়া কলবে মদিনে যা পৌঁছে ইয়া দিলি মে মদিনা আজাই সালাতু নিয়াম আল্লাহ কবুল করুক আমিন বলেন যাই হোক আজকে মুসলমানরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত ঠিক কি না আমার ভাইয়েরা আমরা কি শ্রেষ্ঠ আপনারা সেই শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট বজায় রাখতে চান কে কে চান একটু চাই দেখি বজায় রাখতে চাইলে নবীর অনুসরণের দরকার আছে না নাই নাকি ইহুদিদের টাকাকেই বিকৃত হবেন নি কোনো ইহুদিদের গডফাদার খুদুন আছে না নাই উদে আবা কুবা গাদ দি দিয়ে নি ইসলামিক স্কলার হই এখন তো রুমো ভিতরে কি বানাই ফেলার ইউনোটা হন্যার রুমো ভিতরে একটা শ্রোতা পর্যন্ত নাই দি কত বড় দামি সং গোড়া রুমো ভিতরে বিভিন্ন ডিজিটাল ব্যানার তারা মানে মনে দেয় স্টুডিওর মতো মাইবে মনে করে দে হদিবে মিডিয়ে ব্যক্তিত্ব না এডে বই উগ্র শ্রোত নাই শুধু 10 করুয়া ক্যামেরা ওলার বোয়া গড়া দি ইবে ওয়াজ গড়া তো বলে ভাইরাল হইতো সাথ দে নাউজুবিল্লাহ হন আমা এদের কাছে কি তকু আছে আল্লাহর কাছে ডর আছে আল্লাহর ডর আছে এগুলো তো ওয়াজ নয় এগুলো ওয়াজের নামে কলঙ্ক করতেছে ভাইরাল হতে বলে একটা ভাইরাল ওয়াফর দে নাউজুবিল্লাহ মিন জালিম আল্লাহ তো বড় বড় ভাইরাল করেন নাকি ওয়াজ না খোদাই যারে চাইব ইবার সিবি জল্য ভাইরাল যাইব গুলি সুবহানাল্লাহ আর খোদুন ভাইরাল হইও ন ফুসি যার কইতে আছে না নাই জ্যাম ফুড়াই তো স্যার এন ফুসরো জেনের হনর কারণে লাগাম কি কথা বলার কারণে ঠিক কি না আমার ভাইয়েরা অনেক উৎসাহ না হন খবরদার পোষা কথা ভাইরাল করবেন না কোরআন সুন্নার বিরোধী কথা মাঠে ময়দানে ছাড়বেন না আমি বিনয়ের সাথে বলছি কিয়ামতের ময়দানে আল্লাহ জিব্বা কেটে ফেলবেন শবে বরাতের বিরুদ্ধে কথা বলবেন না মেরাজুন নবীর বিরুদ্ধে কথা বলবেন না মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন জস্ত জুলুসের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন হাজা করিবে নামাজের শানে আঘাত করবেন না সাইসে বগদাদের শানে আঘাত করবেন না এদের মানখানি করবেন না আল্লাহর বলিদের এদের মাধ্যমে দিন ইসলামের বাগান জিন্দা হয়েছে ঠিক কি না আমার ভাইরা এদের বিরোধিতা করলে আপনাদের চেয়ার থাকবে না গদি থাকবে না বা কবর থাকবে না দুনিয়ার বাজারে বেইজ্জত হয়ে কবরে যেতে হবে আল্লাহ বুঝার তৌফিক দান করুন এবার আসেন আর কথা বাড়াচ্ছি না আমরা হলাম শ্রেষ্ঠ জাতি আমরা কি জাতি শ্রেষ্ঠ উম্মত কেন ফিডিয়া তো ফিডিয়া খাদ্যে আর আর ইমানগত আমলগত কি টাকার কারণে ত্রুটি থাকার কারণে আজকে বর্তমানে আমাদের ইমানি হামলা চলতেছে আমাদের উপর আমলি হামলা চলছে আমাদের ইমানের উপরও হামলা চলছে আমাদের আমাদের আমলের উপরও হামলা চলতেছে আমল করতে গিয়ে কেউ বলতেছে 8 রাকাত তারাবির নামাজ তলিব হামলা নও না আর গয়ে হদ নও আতের বাদি বাদি খড়ে এড়ে নো বাইন্দ মাই ফলন নানি ইও হামলা গোসল ন নসলের তলি বিতিরের নামাজ 1 রাকাত উম্মি নবী মানে নিরক্ষর নবী নবী 1 2 3 ইন রেলম নো আসিল নাউজুবিল্লাহ বলেন না তাহলে ইম বেন আর আমলিয়তের ইমানি হামলা করেন না নগরের
এই হামলা থেকে বাঁচা দরকার আছে না নাই এগুলো থেকে আমরা নিরাপদ থাকলে ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ গুনাহও maaf করে দেবেন নিজের প্রিয় বান্দাও বানাবেন জোরে জোরে বলুন সুবহানাল্লাহ এবার সলেজের সামনের দিকে চলে যাই এবার আবার আরেকটা আয়াত বলি কোরআনে পাকের অন্য আয়াতের মধ্যে আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল এই আয়াত আছে ফাত্তাবিউনি এটো নির্দেশ সূচক ওই আয়াত আছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল এবার খেয়াল করুন আপনারা এখানে আমার আল্লাহ বলেন আমার নবীর অনুসরণ করো আমার নবীকে ফলো করো এক এই আয়াতে বলেছেন আনুগত্য করো সুবহানাল্লাহ What is difference between ittiba and itaat anugotyo ebong onusoroner moddhe parthokyo ki ek onek mufassir ekaram bolechen ittiba bola hoy mene newa onusoron kora nobi ke ja bolechen ta onusoron kora ar oneke bolechen itaat ja bola atiullah wa rasul allah rasul anugotyo jara boleche eta practical kore dekhabe subhanallah আমি নামাজ তুমি নামাজকে মানো এটা আমাদের প্রেয়ার আমাদের ইবাদত সবাই বলছে আমি মানি রোজা ফরজ হয়েছে মানো এখন আদায় করো না খদিন নগরী আমিতো মানি এনে জিয়ান লইও ইয়ান আদায় করি দেখো ইয়ান রখদে এটা দর করি বরং সুবহান অনেক অর্থ আছে এই এটা আত্মবার মধ্যে আমি একটা বললাম আর বাকিগুলো বলার এখন সময় নেই তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ এবং এই আয়াতের মধ্যে এতাহাত আনুগত্যর কথা আছে সুতরাং আল্লাহ আল্লাহ রসুলকে অনুসরণ করলে অনুকরণ করলে আমরা কামিয়াব এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেছেন আনুগত্য তিন প্রকার কয় প্রকার একটু বলেন আনুগত্য কয় প্রকার তিন প্রকার এক নম্বর আনুগত্য অনুসরণ হচ্ছে এতাতুল খৌফ বলেন এতাতুল আপনাদের কষ্ট হচ্ছে না কোনো এগুলো মনে কঠিন কঠিন মনে হচ্ছে মনে হয় যে কি বলতেছে হুজুর আনুগত্য কয় প্রকার এতাতুল খৌফ আরেকটা আছে এতাতুল হিরস কয়টা হলো আরেকটা আছে এতাতুল মুহাব্বত তিনটা এতাতুল খৌফ বলা হয় ভয়ের কারণে কাউকে আনুগত্য করা কারো কি করা আর ভাই ওর আয় অনুসরণ না করলে আর মারি ফেলাইব আর মারিবি ক্ষমতাশালী মানুষ আমি তার অনুসরণ না করলে আমি তার আনুগত্য না করলে আমাকে কি করবে মামলা দিব আর মারিব আর আর ফিড়িব আর গাল দিব মানহানি করবে এ ডরে কি করবে মানি লব্ধে মাল লেয় না ইবে আর মারিব দিবে এম খান করিতি এবার আর সিটেঙ্গে বাসা খদ্দে মাইরের ডরে বান্দুল নাসের মায়ের ডরে কি না সেদ্দে বানর নাসে আর মারিবে ওদের অনুসরণ করি দি আপনারা বলুন আনুগত্য তিন প্রকার এতাতুল খৌফ ভয়ের কারণে আনুগত্য করা এতাতুল হেরস লোভের কারণে অনুসরণ করা যে আমি ওনার আনুগত্য করলে আমাকে কিছু দেবে আর কিছু খাইতে লিউম তারপরে বিড়াবার জোড়াইতে লিউম বিল্ডিং বানিতে লিউম এরকম হতো না আসে না নাই আমরা ডুলা হন দুনির ডুলা দুইটা ডুলা বোয়াদ দে বয় বয়স তাহলে অনেকের উদ্দেশ্য এরকম আছে না নাই লুপ করে কাউকে কি করা ইটা সম্পত্তি লুপ করিয়ে নিতে আর কি করার দে ইটা জেন্ডিকে জুতা পরে ইতো পরে ইটা জ্যাঙ্গরি আসে ইতো অ্যাঙ্গরি আসে ইটা জ্যাঙ্গরি বই অ্যাঙ্গরি বই ওই কিছু ফাইবেল নাই হেরস লুপের কারণে আনুগত্য করা কয় প্রকার হলো এটা কঠিন কথাই হই লাভ নাই বাজি আজকাল কি কোরআন হাদিস আছে না আওয়াজ আছে তো ওয়াজ নাই আসল তো ওয়াজ তুই নে না বাজে কোরআন হাদিস নি ওয়ান ভরিব না আল্লাহ কবুল করুক আমিন বলেন এতাতুল খৌফ ভয়ের কারণে কি করা মেনে চলা কাউকে দুই নম্বর লুপ করে তাকে কি করা অনুসরণ করা কয় রকম হলো তিন নম্বর হচ্ছে আজিব হরিবার আলোচনা বিষয় তিন নম্বর হচ্ছে কাউকে অনুসরণ করা মোহাব্বতের ভালোবাসার কারণে সুবহানাল্লাহ তাহলে আপনারা বলুন আমরা যারা কলমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যারা নবীর উম্মত দাবি করি আমরা কলমা শরীফ পড়েছি আমাদের যে অনুসরণ অনুগত্য থাকবে সেটা হবে মুহাব্বতের অনুগত্য তাহলে আমরা আপনারা বলুন সবচেয়ে কাকে বেশি মুহাব্বত করেন আল্লাহ বলেন না আল্লাহর পরে কাকে বেশি ভালোবাসেন হাত তুলে বলতে হবে কে কে চাই আল্লাহর পরে কাকে বেশি ভালোবাসেন তাহলে আপনারা বলুন আল্লাহ আল্লাহ রাসূলকে যে আপনারা ভালোবাসা দেন সেটা কি বয়ের কারণে সেটা কি লোভের কারণে মুহাব্বতের কারণে আমার ভাইয়েরা আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি মুহাব্বতের কারণে তাহলে প্রতিয়মান হলো আমরা ফলো করব ফলো করব আমার নবীকে ফলো কাকে করে জানেন যাকে বেশি ভালোবাসা যায় তাকে মানুষ বেশি ফলো করে আমার ভাইরা আপনারা ওয়াদা করুন আজকে কোথায় নেইবার কোমা কোথায় মেসি কোথায় ইহুদি নসরা এদের আমরা ফলো করব না আমরা ফলো করব আমার রসূলের আদর্শকে আমার নবীর আদর্শকে ফলো করা মানে আপনারা আমার নবীকে ভালোবাসেন যার অন্তরে নবীর ভালোবাসা আছে যে নরনারী আমার নবীকে ভালোবাসে সে কোনোদিন আমার নবীকে ফলো না করে পারবে না আল্লাহ শের বাংলা ফাউন্ডেশনের ভাইদেরকে বাকি বয়স যেটা আছে ওই সময়ের মধ্যে আল্লাহ হায়াত বড় নিয়ামত এই হায়াতের রশি কেটে দিলিম একদিন না দিন আমাদেরকে অন্ধকার কবরে চলে যেতে হবে আল্লাহ আজকের মাহফিলে আমরা সমবেত যারা হয়েছি আল্লাহ বাকি জীবন যেন তোমার নবীকে মুহাব্বত করে তোমার নবীর এত্তাবা এতাত করতে পারি সেই তৌফিক দান করো আমিন আরো জোরে বলুন না সুবহানাল্লাহ নবীর ভালোবাসা ইমান আনার ইমানের পূর্ব শর্ত হচ্ছে ইমানের পূর্ব শর্ত হচ্ছে হুব্বে মুস্তাফা সুবহানাল্লাহ এই জন্য একজন শায়ের খুব সুন্দর বলেছেন একটু বলবো নাকি শুনতে রাজি আছেন কি বলেছেন মুহাম্মদ কি মুহাব্বতি দীন হকি শর্ত আউয়াল হ্যায় উসি মে হু আগর খামি তো সব কুছ না মুকম্মল হ্যায় সালাতু নিয়া একটু মহব্বলে ফরন না বাজি সালাতু নিয়া খলক সে আউলিয়া আউলিয়া সে রসুল আর রসুল সে আলামারা জোরে জোরে বসে خاتم الأنبياء حقا بيا رانبي ساري نبي سے افضل ہمارا نبی خاتم الأنبياء حقا پیارا نبی سارے نبیوں سے افضل ہمارا نبی سارے نبیوں سے افضل ہمارا نبی صلاۃ یا رسول اللہ علیکم আল্লাহ কবুল করুক আমিন বলেন তাহলে নবীকে ফলো করা থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছে খারাপ
ঠিক কি না আমার ভাইরা কারা আজকে ইহুদি নাসরাদের যারা দালালি করতেছে এদেরকে আমরা কষ্ট পাচ্ছি ঠিক কি না আমার ভাইরা তাহলে নবীর অনুসরণ নবীর আনুগত্য থেকে আমরা দূরে সরে যাব কাদের কারণে আমাদের যদি অসৎ সঙ্গ বলেন না অসৎ সঙ্গ ইতরাই ইনন জানতে চা কোন নি রদে সৎ সঙ্গ আরে জোরে বল তো হবে সৎ সঙ্গ সর্বনাশ সৎ সঙ্গ মানে হন না বালার ওয়ারে গেলে ভালো জায়গা তাই বেন বালার তাই ভালো তাই বেন মন ভালো তাই বা মানসিক তো ভালো তাই মন খারাপর ওয়ারে গেলে সুরর ফুয়ারে গেলে সুর ডা খাইতার ফুয়ারে গেলে ওলির ফুয়ারে গেলে ওলি ইউ যে বেন গুই সুবহানাল্লাহ বলির ফুয়ারে গুরিলে বলি ইউ তেরিবেন দে বলি ইউ তেরিবেন না এখান থেকে একটা জিনিস বলে দি আজকে আমরা দুর্বল হয়ে কেন পড়েছি মুসলমানরা দুইটা কারণ আমাদের আমলের উপর হামলা হচ্ছে আমাদের ঈমান আমাদের আকীদার উপরে কি চলতেছে হামলা আমাদের ঈমান একদিকে নষ্ট হয়ে যাচ্ছে আর দিকে আমল কি হয়ে যাচ্ছে কিসের কারণে বলবো ঈমান নষ্ট হয় কি কি কারণে 2 মিনিটের মধ্যে একটু বলে দেব ঠিক কি না আমার ভাইরা তারপরে বলবো আমল নষ্ট হয় কি কারণে শুনতে রাজি আছেন এটা একটু খেয়াল করেন কিতাবের মধ্যে দেখলাম ঈমান নষ্ট হয় কয়েকটি কারণে তন্মধ্যে 1 নাম্বার কারণ হচ্ছে বুরি সোহবত ইখতিয়ার করনা বুরি সোহবত ইখতিয়ার করনা খারাপ সঙ্গ কি করা গ্রহণ করা খারাপ সঙ্গ তার মানে কি খারাপ ওর ফোয়ারে চলিলে ঈমান কি হয়ে যায় একবার নষ্ট হয়ে যায় আপনি যদি বিজ্ঞ আলেম বিজ্ঞ ইসলামিক স্কলাররা আলোচনা না শুনেন আপনি তাকতে তাকতে ওই এলাকায় উনার ওয়াজ শুনতে শুনতে আপনি আল্লাহর ওলির বিরুদ্ধ হয়ে গেছেন আপনি এমন কথা বলছেন যার কারণে ইমাম আজমের উপর হামলা হচ্ছে আপনি উনার সুহবতে থেকে উনার ওয়াজ শুনতে শুনতে উনার উপদেশ শুনতে এমন গোমরা হয়ে গেলেন যার কারণে সেই গোমরাহির সাগর থেকে আপনাকে বের করে আনা এত সহজ ব্যাপার নয় এই কারণে ঈমান নষ্ট হয় 1 নাম্বার কিসের কারণে সুহবতের কারণে কিসের কারণে সুবন্ধ বুঝবলার অঙ্গ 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 হদি বেরি তুরঙ্গ যাইম দে সঙ্গ সঙ্গ দেওয়ার কারণে কি হয়ে যায় ঈমান নষ্ট হয়ে যায় এখন সঙ্গ বললে একটা জিনিস এখান থেকে শোনাই ওদের সঙ্গ হলে খারমোয়ারে তাহলে ভালো হইব ওখানে দেখাই দেব না সুবহানাল্লাহ একটু দূর সরি পড়ি সালাতুনে রসুলাল্লাহ আলাইকুম তাহলে আমার নবীর এত্তেবা আনুগত্য থেকে আমরা দূরে সরে যাচ্ছি কারণ কিসের কারণ আমাদের ঈমানের উপর হামলা হচ্ছে ঈমান নষ্ট হওয়ার এক নম্বর কারণ কি বলেছিলাম খারাপ সোহবত খারাপ ব্যক্তির সাথে চলাফেরা করা তাহলে কারা ভালো আমার নবী বলেন খারাপের সাথে থাকলে খারাপ হয়ে যাবে ভালোর সাথে কি হয়ে যাবে ভালো হয়ে যাবে একটা হাদিস শরীফ শোনায় যে হাদিস ইমামে বুখারী বুখারী শরীফের মধ্যে নকল করেছেন ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে নকল করেছেন শায়খ একটু বলুন কালা বলেন না কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা অসুবিধা হচ্ছে না তো মাসালুল জলিসি সালেহ ওয়াসুএ কাহামিলিল মিসকে ওয়ানাফিখিল কিরে সুবহানাল্লাহ আমার নবী বলেন হে আমার উম্মত শুনো শুনো ভালো করে শুনো উম্মত একজন নেককার মানুষ আর একজন বদকার মানুষ খারাপ মানুষ এবং ভালো মানুষ এরা দুজন কার মতো জানো কিসের মতো কাহামিলিল মিসকে একজন আতর বিক্রেতার মতো আরেকজন খামারের মতো সুবহানাল্লাহ বলেন না আমার নবী বলেন ভালো মানুষ এবং কি মানুষ খারাপ মানুষ এরা দুজন কার মতো বলেছিলাম
কিসের মত এত বলি কি আতর বিহারি আতর বিহারির মত আতর বিক্রেতা চিনেন কে যারা কি করে সুগন্ধি বেচা কেনা করে আছে না এটা মসজিদের দুয়ার ধরে জুমার দিন আতর বিহারি নুয়ে ভাল্লাম আতর বিহারির গাছের মধ্যে গেল খুশবা ইনে নুয়ে আমার নবী বলেন একজন ভালো মানুষ আর খারাপ মানুষ কার মত জানো ভালো মানুষ হচ্ছে ভালো বন্ধু হচ্ছে আতর বিক্রেতার মত আর খারাপ মানুষ হচ্ছে খামারগের মত আমরা ক্লিয়ার হন দা খামার হ্যাঁ এটা কি হবে লোয়া বের গিয়ে দে খামার খামার বাদিটারে দিবে এরি আছে না নাই ভালো মানুষ হচ্ছে আতর বিক্রেতা ইন কিসা কইতেন আমার নবী বলতেন বুখারী হাদিস হারাম মানুষ হচ্ছে কি খামার সে আপনারা বলুন আর নবী কয় দে উম্মত ভালো মানুষ কার মত জানো আতর বিক্রেতার মত হারাম মানুষ কিসের মত খামারের মত তো আতর বিক্রেতার কাছে গেলে তোমার লাভ আছে না নাই আমার নবী বলেন ইমফাহামিলুল মিসকে আতর বিক্রেতা কি রকম জানো ইম্মা আইয়ুখজিয়াকা হয়তো তোমাকে একটু আতর খাদিয়া দিতে পারে সুবহানাল্লাহ আতর বিক্রেতা হয়তো তোমার গায়ে টিকি করতে পারে ইতা লইতো না সাল লই ইমন লই ইম লই ইম লই ইম তো হদ ভাই কে ডরাইতে গেলে গিক কে ইউ বাক কর করে দিরা আর ভাই আব্দুর রহমান কি করে দি এং করে দরি দিয়ে না হতে এং করে লই না আতর বোতল গ লই হতে কি হাত উঠিয়ে না কি দিন এর গবে হদ দিন এনে দি দি মানা মফত সাই বলেন আতর বিক্রেতার কাছে গেলে হয়তো আপনাকে কিছু মফত কি দেবে আতর লাগিয়ে দেবে তিনটা লাভ এক দুই নাম্বার হয়তো আন তাবতা আমিনহু হয়তো আপনি তার থেকে কি কিনবেন সুগ্রান আতর নিবেন কিনে নেবেন আমাকে 50 টাকার একটা দেন হওয়া নিয়ে লাভ হয়তো আপনি আপনাকে একটু লাগাই দিলে মফত অথবা আপনি তার থেকে কি করলেন আতর নিলেন কয়টা হইলো অথবা আপনি যদি আতরও না কিনেন অথবা উনি যা লাগাই দিছে তাও না লাগান উনার পাশ দিয়ে হেঁটে গেলে আপনার নাক অটোমেটিক গ্রান আসবে ভালো সুবহানাল্লাহ আর যদি আপনি খামারের কাছে গিয়ে বসে যান তাহলে কি হবে আর নবী কি হর নবী বলেন যদি তুমি খামারের কাছে যাও আইয়ুহরিকা সিয়াবাকা উম্মত তোমার নতুন কাপড় জ্বালিয়ে দেবে ইতাঙ্গরি টানের দেড় দুম্মুর দুম্মুর লোয়া বাইর গিয়ে দেড় ওইন জিল হ্যা যাই ও মারে আর আষ্ট্র সটি আদর গস পাঞ্জাবি নতুন ফরি আসি যে কোরবাইন দে গা দিবেন লাই এ পাঞ্জাবি কেন ফুল করে ফেলা নিবে না মাথা হারা বিগতা দাও তুই হা গই খন্দ তুই হা গাই নো লই মি না আর পাঞ্জাবি স্যার কি ফুর গিয়ে দে ওইন জিল হাত পুরা কাম ফুর গিয়ে ফুর গিয়ে পাঞ্জাবি তোরে খামারের কাছে গেলে হয়তো সে আপনার পাঞ্জাবি চালিয়ে দেবে ওয়াইমান তাজিদা রিহান খবিসাতান হয়তো তার কাছে বসলে সেখান থেকে কয়লার বিভিন্ন দুর্গন্ধ আপনার নাকে আসবে আর নইলে কয়লাজ্ঞ ফরিয়ে না খালো গিয়ে অনেকগুলো বাজি খন্দি এটা তেন আন্দার মহিলাকে মহিলা কয়লা তৈলা বাজিয়ে খর মহিলা গি তাহলে বাঁচিবার কোনো ফত নাই আমার নবী দেখাই দিলেন যে ইমান হাদিস কিতাবের মধ্যে আছে ইমানের ইমান নষ্ট হওয়ার ওয়ান নাম্বার কারণ হচ্ছে খারাপ সোহবত তা আমার নবী বলেন খারাপ সোহবত কত মারাত্মক দেখো ভালো বন্ধুর সাথে থাকলে তুমি ভালো বন্ধুর সঙ্গে থাকলে তুমি কোনোদিন খারাপ হবে না খারাপ বন্ধুর সাথে থাকলে তুমি খারাপ হবে সুতরাং ভালো বন্ধু নির্বাচন করা মানে আতর বিহারির মতো সুবহানাল্লাহ আতর বিক্রেতার পাশে থাকলে যেমন তোমার সুগ্রান বের হবে অনুরূপভাবে একজন আল্লাহর বলি আমার নবী শরীয়তের পাশে থাকলে নবীর সুন্নতের পাশে থাকলে আল্লাহর ওলিদের পক্ষে থাকলে আপনার ঈমান কোনোদিন কেউ হরণ করতে পারবে এখন তো ওলির দরবারে যাইও না বলে ওলি মরে মিঠি মাটির সাথে মিক্স হয়ে গেছে এইরকম আকীদা পোষণ করতেছে অথচ আল্লাহর ওলিদের সেই ভালো বন্ধু আর আছে তোর বাফল করতে হদ না ভাই বন্ধুত্ব হাজার সাহ বললো নগরী তুই সাসা সুরগুন্ডা গোছে দিবেন লগতে হদ না বন্ধুত্ব
আল্লাহর ওয়ালিল্লাহ নগরী গৌসা আজমুল্লাহ নগরী সামান ও সাহাবদর শাসন আলিয়া মোসন আলিয়া আমিরুল আউলিয়া গাজী শের বাংলা সাইন্সের সিকোর ঠিক কি না আমার ভাইরা খাল্লুগের কি সম্পর্ক আর হ ভালোর সাথে থাকলে ভালো খারাপের সাথে গেলে আল্লাহ আমাদের ঈমান রক্ষা করার জন্য আল্লাহর ওয়ালিদের সান্নিধ্যে থাকার তৌফিক দান করো খস্তর ফল না শেষ করে দিম না হনো কদর শরীফ পড়ন সালাতু নিয়াম আলাইকুম সালামু নিয়া হাবিবাল সাইব হাদিস শরীফ পড়ি কালা বিরত হচ্ছেন না তো কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি وسلم يقول انبيكي هصايا انبيكي هر حضرت ابي سعيد رضي الله سعيد رضي الله تعالى ابو سعيد خضر دي تو بيان دت دي اني امر رسول تك بولتے سنچن يقول امر نبي بولچن لا تصاحب الا مؤمنا هي امر امت تمرا بندو কাকে বানাবে তরুণ ভাইদেরকে বলছি তোমরা বন্ধু কাকে বানাবে বন্ধু বানাবে মুমেন বান্দাদেরকে যার ঈমান কি আছে পাকা পুক্ত আছে যে পাক্কা ঈমানদার তাকে তোমরা বন্ধু বানাও ঈমানদারকে তোমরা বন্ধু বানাও ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তুকিয়ুন তোমার কানা যেন মুত্তকি ব্যক্তি ছাড়া কেউ না খায় তাহলে বন্ধু বানালেও ঈমান বাঁচাবার জন্য আমক রক্ষা করার জন্য ভালো বন্ধু তুমি নির্বাচন করো আরেক দিকে তোমার কানা ঈমানদার মুত্তকি ফরেজগা ছাড়া কাউকে খাওয়াইও না আমরা তো কানা খাওয়াই কাকে যে নবী ওলির বিরুদ্ধে কথা বলে ঠিক কি না যে ওলির বিরুদ্ধে কথা বলে যে গরিবের আওয়াজের বিরুদ্ধে কথা বলে এদেরকে তো আমরা আরো খানা বেশি খাওয়াই খাওয়াবেন না কোনো কেউ খাওয়াতে রাজি আছেন নবী ওলির দুশমনকে খানা দিতে কেউ রাজি আছেন উগ্র ফাললো তিনে খাবাই বিয়ান ওলি আল্লাহ নবী আল্লাহ বিয়া দিবি করলি রাজি আছেন না রাজি আছেন কিটা কইছেন আপনি আমি কি বলছি আপনি কি বলছেন খেয়াল রাখতে হবে লা তুসাহিবিল্লা মুমিনান তুমি ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানাইও না এবং তোমার খানা মুত্তকি ফরজগার ব্যক্তি ছাড়া কেউ যেন না খায় জোরে জোরে বলুন সুবহানাল্লাহ ফরেজগার মুত্তকি আল্লাহর ওলি ওলির ঈমানদারদেরকে খাওয়াবেন বেনবাজি অসৎ মানুষদেরকে নবী ওলির দুশমনদেরকে মা বাবার অবৈধ সন্তানকে আদর করে কোনো লাভ নাই ঠিক কি না আমার ভাইয়েরা